কি ফল কিনে নিয়ে এসেছো? এই দেখো ফলগুলো স্টিকার মারা। স্টিকার মারা তো কি হয়েছে, দেখো ফলগুলো কত দামি ফল, খেয়ে দেখো খুব ভালো খেতে। তুমি কি বোঝো না? দেখো এই ফলগুলো স্টিকার মারা, এইগুলো তো প্রচুর কেমিক্যাল মেশানো। তুমি আমার কথা শুনতেই চাও না। ঠিক আছে দাও, তুমি যখন কিনে নিয়ে এসছো এই 20 ফল, আমি খাবো তোমার মতন। বাগান থেকে তাড়াতাড়ি আসবে কিন্তু। বন্ধুরা, বাজারে যে ফলটা খুব ভালো দেখবে বুঝবে তার মধ্যে প্রচুর সার ও কীটনাশক দেওয়া। তোমরা কিন্তু সাবধানে ফল কিনবে, যেটা সারের পরিমাণ কম সেটা বিষের পরিমাণও কম। আচ্ছা, আঙুর দিয়ে নতুন একটা আইটেম তৈরি করব, তাই কিছু আঙুর পাড়তে এসেছি। কালকে ড্রাগন ফল দিয়ে একটা ফুল তৈরি করেছিলাম। দেখো আমি কিভাবে ফুলটা তৈরি করেছিলাম, তোমরা দেখো আর আমি আঙুর পাড়ি। তোমাদের ড্রাগন ফ্রুটের ফুল দেখাতে দেখাতে কিন্তু আমার এদিকে রান্না করাও কিন্তু হয়ে গেছে। দেখো আমার বর চলে এসেছে খাবার জন্য। হাই, হাত দিচ্ছ কি করতে? হ্যাঁ, আরে দাও না, আমি একটু খাই। তোমরা ভিডিওতে লাইক করে দিও।